নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমাদের এই ইউটিউব ভিডিও করতে গেলে মাইকের একটা প্রচণ্ড প্রয়োজনীয়তা আছে, কিন্তু দেখা যায় আমরা বেশিরভাগই ওয়্যার্ড মাইক কিনেই এই সমস্যাটা মেটানোর চেষ্টা করি। কিন্তু অনেক সময় ওয়্যার্ড মাইকে নানান সমস্যা লেগে থাকে, যেমন একটা বড় তার, সেটাকে সামলানো একটা মুশকিল। তাছাড়া অনেক সময় তারটা দেখা যায় একটু দূরে গেলে, যেহেতু সাইজে অনেকটা বড়, প্রায়ই আমাদের পায়ে জড়িয়ে যায় বা আশেপাশের কোনো জিনিসের সাথে জড়িয়ে যায় এবং তারটায় টান পড়ে দেখা যায় যে একটা অডিও কোয়ালিটিতে বা সমস্যা থাকে। তো এর জন্য একটা উপায় আছে যে আমরা ব্লুটুথ মাইক কিনতে পারি, কিন্তু ব্লুটুথ মাইকের যা দাম, মানে প্রায় 10,000 থেকে 20,000 টাকা, যে কোনো স্ট্যান্ডার্ড ব্লুটুথ মাইকের 10,000 থেকে 20,000 টাকা দাম। তো যারা নতুন ইউটিউবার বা আমার মতো যারা সবে ইউটিউব শুরু করেছেন, তাদের পক্ষে এই মুহূর্তে এত টাকা দিয়ে একটা মাইক কেনা সম্ভব হয় না। তো তার জন্য আমি একটা সহজ উপায় নিয়ে এসেছি, একটা ওয়্যারলেস ব্লুটুথ কাম মাইক অ্যাডাপ্টার, যেটা খুবই অল্প দামে অ্যামাজন বা ফ্লিপকার্ট এই ওয়েবসাইটগুলোতে পাওয়া যাচ্ছে বা ই কমার্স সাইটগুলোতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে আমি এটা আনিয়েছি এবং এটার সাহায্যে আমরা সহজেই ওয়্যারলেস মাইকের মতো ইউটিউব ব্লগিং করতে পারি। তো আজ আমি সেই প্রোডাক্টটা সম্বন্ধে আপনাদের বলবো এবং কিছু স্যাম্পল টেস্ট করে দেখাবো যে কি করে এই মাইকের সাহায্যে আপনি ইউটিউব ব্লগিং করতে পারেন। তো এই প্রোডাক্টটি আমি নিয়ে এসেছি অ্যামাজন থেকে, যেটার নাম হচ্ছে VDJ21 ব্লুটুথ অ্যাডাপ্টার। এটার সাহায্যে আপনি সহজেই ইউটিউব ব্লগিং করতে পারেন এবং এইটি একটি ব্লুটুথ ওয়্যারলেস মাইক, যার সাহায্যে আপনি ওয়্যারলেসলি অডিও রেকর্ড করতে পারেন। দেখা যাক এটার মধ্যে কি আছে। আপনারা যারা এটা কিনতে ইচ্ছুক হবেন, আমি সেই লিঙ্কসগুলো আপনাদের দিয়ে দেব। আহ, এটা হচ্ছে এটা হচ্ছে সেই মাইকটি। আমি অলরেডি এটা ব্লুটুথ অন করে রেখেছি, কারণ অলরেডি আমি এটা কাজে লাগাচ্ছি। আমি এটা অফ করে দিলাম। এটা হচ্ছে সেই ব্লুটুথ মাইক। এই মাইকটার সাহায্যে আপনি ধরুন বাড়িতে আপনার কোনো নন ব্লুটুথ ডিভাইস যদি থাকে, যেমন পুরোনো দিনের স্টিরিও, বা আপনার গাড়িতে কোনো পুরোনো দিনের স্টিরিও আছে যাতে ব্লুটুথ ফ্যাসিলিটি নেই, সেটাকেও আপনি অ্যাজ এ ব্লুটুথ রিসিভার হিসেবে ব্যবহার করতে পারেন। সেটা কি করে করবেন? এখানে ব্লুটুথটা চালু করে দেবেন, আর দেখুন এখানে একটা আপনার অলরেডি 3.5 mm জ্যাক আছে। সেই জ্যাক থেকে আপনি আপনার স্টিরিওর যে অক্সিলিয়ারি ইন আছে সেটায় কানেক্ট করে এই ব্লুটুথ ডিভাইসটা ব্যবহার করতে পারেন। এছাড়া একটা চার্জিং কেবল দেওয়া আছে, যেটার সাহায্যে আপনি মাইক্রো ইউএসবি কেবল দিয়ে আপনার যে ফোন চার্জার আছে সেটা দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। এছাড়া আপনি এটাকে হ্যান্ডস ফ্রি কলিং এর জন্য ব্যবহার করতে পারেন। যেরকম ধরুন হ্যান্ডস ফ্রি কলিং, ধরুন আপনার যদি স্টিরিওতে না থাকে গাড়ির, আপনি এইটাকে কানেক্ট করে এর মাইকের সাহায্যে আপনি হ্যান্ডস ফ্রি কলিং করতে পারবেন। এটাও একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। তো যাই হোক, এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা এবং এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। এইবার তাছাড়া এটার কোয়ালিটি বেশ ভালোই, মানে মোটামুটি বেশ স্টাডি দেখা যাচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই 700 টাকায় আমরা 10,000 বা 20,000 টাকার যে মাইকের কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে পারি না। তো যাই হোক, এই মাইকটা এবার আমি আপনাদের ডেমনস্ট্রেট করে দেখাবো। তো এতক্ষণ আমি যে ভিডিওতে যে কথাগুলো বললাম, এগুলো একটা ওয়্যার্ড মাইকের সাহায্যে বললাম। এরপর যে ভিডিওটা আমি দেখাবো সেটা পুরোটাই এই মাইকের সাহায্যে করব, এবং আপনারা দয়া করে যাচাই করবেন যে কোয়ালিটিতে কতটা আপনারা তফাৎ পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, দেখি কি করে এই মাইকটি আপনার ফোনের সাথে কানেক্ট করবেন। আসুন আমরা দেখে নিই কি করে ফোনের সাথে আমরা এই ডিভাইসটি কানেক্ট করব। তো এর জন্য সবার আগে আমি ব্লুটুথে যাব। এক একজনের ফোনের ব্লুটুথ সেটিংস হয়তো একটু আলাদা হতে পারে, কিন্তু প্রায় সবই প্রায় সমান। সেটিংসে যাব। সেটিংসে গিয়ে যেখানে ডিভাইস কানেক্টিভিটি বা ব্লুটুথ অপশন আছে আমি সেখানে যাব। গিয়ে ব্লুটুথটাকে অন করব। ব্লুটুথটা অন করার পর এখানে যে পাওয়ার বাটন আছে, ব্লুটুথটা অন করলাম। আমার এখানে অলরেডি যেহেতু এটা রয়েছে কানেক্টেড, তাই এখানে কানেক্টেড দেখাবে। দেখুন আমি এটাকে চালু করলাম এবং এটা ব্লিঙ্ক করছে।
দুটো মিলে ব্লিঙ্ক করছে এবং এটা কানেক্ট করার চেষ্টা করছে। দেখুন এটা কানেক্টেড হয়ে গেল। ঠিক আছে, কানেক্টেড ফর মিডিয়া অডিও, এটা অলরেডি কানেক্টেড হয়ে গেল। কানেকশন হওয়ার পর আমরা আরেকটি সফটওয়্যার এখানে ইনস্টল করব, যার জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে বিটি মোনো বলে একটা সফটওয়্যার আছে। আমি যেহেতু অলরেডি এটা এখানে ইনস্টল করে ফেলেছি, তো সেটা এখানে ওপেন দেখাচ্ছে। আমি এখানে ওপেন করলাম সফটওয়্যারটা ওপেন করে এখানে অন করব। অন করার পর এটা এরকম গ্রিন কালারে এসে যাবে, কারণ আমি যে কথাটা বলবো সেই কথাটা এই ব্লুটুথ মোনো সফটওয়্যারের থ্রু দিয়ে এখানে রেকর্ড হবে। ঠিক আছে, এবং এটা আপনি আপনার ফোনের যে স্ট্যান্ডার্ড ভিডিও রেকর্ডার আছে সেটা দিয়েও করতে পারেন, আপনি অন্য কোনো সফটওয়্যার দিয়েও করতে পারেন। আর এখানে আপনার মিডিয়া ভলিউমটা আমি ম্যাক্সিমাম করে নেব। করে নেওয়ার পর এই প্রোগ্রামটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। সুতরাং আমি এটা ব্যাকগ্রাউন্ডে প্রোগ্রামটাকে পাঠিয়ে দিলাম। এইবার আমি আমার ফোনে কানেক্ট করে আমি ফোনে কানেক্ট করে এটার সাহায্যে কথা বলবো এবং দেখা যাক রেকর্ডিং কোয়ালিটিটা কেমন হয়। তো চলুন বন্ধুরা দেখা যাক যে এই মাইকের সাহায্যে কিরকম অডিও রেকর্ডিং হচ্ছে। এখন আমি যে ভিডিওটা করছি সেটা কিন্তু এই ব্লুটুথ মাইকের সাহায্যে করছি। আশা করি আপনারা যে আওয়াজটা শুনতে পাচ্ছেন ভালোই হওয়া উচিত। এবং ধরুন এর যে অডিও কোয়ালিটি খারাপ নয়, কারণ আমি যদি মোটামুটি যে অডিও গুলো দেখেছি সেই তুলনায় কিন্তু এটাই ভালোই কোয়ালিটি রেকর্ডিং হয়। হ্যাঁ, নিশ্চয়ই যে স্ট্যান্ডার্ড যে ব্লুটুথ ওয়্যারলেস মাইক গুলো আছে বা ওয়্যারলেস যে আরো দামি দামি ব্র্যান্ডেড মাইক গুলো আছে, নিশ্চয়ই তার মতো কোয়ালিটি পাবেন না, কিন্তু এটাতে আপনার যে কাজ দরকার সেটা কিন্তু হয়ে যাবে। এবং আমি যে কদিন ব্যবহার করেছি যথেষ্টই স্যাটিসফাইড। এবার এখন যে রেকর্ডিংটা দেখছেন এটা 5 ফুট দূর থেকে করা হচ্ছে। আমার ক্যামেরাটা 5 ফুট দূরে আছে। এবার আমি আরেকটু দূর থেকে রেকর্ডিংটা দেখাবো, যার জন্য আমি বলবো যিনি ক্যামেরা ধরে আছেন তাকে আরো দূরে চলে যেতে বলছি। আমি প্রায় এখন 15 ফুট দূরত্বে রয়েছি। এটা একটা ঘরের ভেতর রেকর্ডিং, তো এখানে রেকর্ডিং আশা করি তো ভালো হওয়া উচিত। এবং চারিদিক প্রায় সাইলেন্ট রয়েছে, সুতরাং ভালোই শোনা যাচ্ছে। তো 15 ফুট দূর থেকে এই রেকর্ডিং হচ্ছে। এখানে বলা হয়েছে যে 30 ফুট অব্দি দূর থেকে এটা রেকর্ডিং করা যেতে পারে, তো আমি ধরে নিলাম 30 ফুট না হোক 20 ফুট তো আরামসেই করা যায়। তো আপনারা বন্ধুরা শুনে বলবেন যে কেমন রেকর্ডিংটা লাগলো, এবং এই রেকর্ডিংটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই মাইকটা কিনতে পারেন। এবং বারে বারেই একটা কথা বলছি, কখনোই যে স্ট্যান্ডার্ড ব্লুটুথ ওয়্যারলেস মাইক গুলো আছে যেগুলো 10 বা 20 হাজার টাকা দাম, সেগুলোর সাথে কিন্তু তুলনা করবেন না। কিন্তু আপনারা যে কাজটা করতে চাইছেন ব্লুটুথ মাইকের সাহায্যে, সেটা কিন্তু এই মাইকটার সাহায্যে সহজেই করা যায়। তো এই হচ্ছে ইনডোর রেকর্ডিং আপনাদের দেখালাম। এরপরে আমি কিছু আউটডোর রেকর্ডিংও আপনাদের দেখাবো, এবং এই রেকর্ডিংটা দেখে আপনারা জাজ করবেন যে এই মাইকটা আপনাদের প্রয়োজন আছে কিনা। এবং যদি প্রয়োজন থাকে অবশ্যই এই মাইকটা কিনবেন, এবং এই ভিডিওটা দেখার পর বলবেন যে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। এবং যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন নিচের কমেন্ট সেকশনে। এখন আমরা একটা আউটডোর অডিও টেস্ট করব, কেমন এই ব্লুটুথ মাইকটা অডিও কোয়ালিটি দেখবার জন্য। এর জন্য আমি বাইরে বেরিয়ে এসেছি। যদিও আজকে আহ, আশেপাশে চারিদিক অনেকটাই শান্ত পরিবেশ আছে, হয়তো পারফেক্ট অডিও টেস্ট দিতে পারছি না, কিন্তু তবুও আপনারা এটা থেকে জাজ করতে পারবেন যে কেমন এটার অডিও কোয়ালিটি। তো আমি এখন ক্যামেরা থেকে প্রায় 10 থেকে 15 ফুট দূরত্বের মধ্যে আছি, এবং আমি যে কথাটা বলছি পুরোটাই এই মাইকের সাহায্যে। এবং এটার জন্য এটা থেকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই মাইকের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, নিশ্চয়ই ওয়্যার্ড যে মাইকগুলো থাকে, ল্যাপেল মাইক যেগুলো আমরা বলি, সেগুলোতে হয়তো যে কোয়ালিটি পাবেন এতে হয়তো সেই কোয়ালিটি পাবেন না, কিন্তু একটা কস্টের কথাও চিন্তা করার আছে, কারণ যে কোনো ব্লুটুথ প্রপার যে ওয়্যারলেস মাইক আছে তার দাম প্রায় 10 থেকে 20 হাজার টাকা। সেখানে এই মাইকটি আপনি মোটেই 700 টাকায় কিনছেন।
তো সুতরাং কখনোই আপনি সেই অডিও কোয়ালিটি এক্সপেক্ট করতে পারেন না। কিন্তু এই মাইকে আপনি আপনার যে ব্লুটুথ মাইকের যে কাজ সেটা আপনি অবশ্যই করতে পারবেন, এবং আশা করি এর যে কোয়ালিটি তাতে আপনি স্যাটিসফাইড থাকবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে, এবং যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং এই প্রোডাক্টটি যদি কিনতে চান তার লিংক আমি নিচে দিয়ে দিয়েছি। সো থ্যাংক ইউ ভেরি মাচ, and please do subscribe my channel, and goodbye.